হেই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছো তোমরা? বেশ কিছুদিন পর তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে এসেছি এবং আজকে হচ্ছে মাইকটা একটু ডিফারেন্ট একটা ইউজ করতেছি। তো তোমরা আসলে বলতে পারো যে তোমরা কেমন সাউন্ড কোয়ালিটি পাচ্ছ সেটা। আর এমনিতে আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে রেফ্রিজারেটর সংক্রান্ত যে প্রবলেমটা আমাদের থার্মোডাইনামিক্স এর মধ্যে আমাদের রেফ্রিজারেটরের কিছু প্রবলেমস থাকে, দ্যাট ইজ তোমার কোপ রিলেটেড, দ্যাট ইজ কোএফিশিয়েন্ট অফ পারফরমেন্স। সো কোএফিশিয়েন্ট অফ পারফরমেন্স বা যে কোপ বা বাংলায় বলি আমরা এটা কার্যকৃত সহগ, ঠিক আছে? সো এই কার্যকৃত সহগটার ব্যাপারে আমাদের হচ্ছে যে মানে আমি জাস্ট মানে বেশি কিছু বলবো না, ফর্মুলা দেখাবো আর কি। এখানে যে ফর্মুলা কিভাবে কাজ করে তার আগে দেখতে হবে আমাদের হচ্ছে যে মানে কাজ করে কিভাবে অ্যাকচুয়ালি একটা রেফ্রিজারেটর, রাইট? সো রেফ্রিজারেটর ধরো এটা একটা ফ্রিজ, ঠিক আছে? সো ফ্রিজের ভিতরে তুমি যখন একটা প্লেটের মধ্যে হইতেছে খাবার রাখতেছো, সো প্লেটের মধ্যে খাবার রাখলে এইখানে মূলত যে কাজটা করে এই ফ্রিজ, সেটা হচ্ছে এর ভিতর থেকে কিছু পরিমাণে তাপ সে শোষণ করে নেয়, ঠিক আছে? সো এটা কি করতেছে আসলে একটা তোমার তাপ শোষণ করতেছে। দ্যাট মিনস সে কি একটা তাপমাত্রা, ধরো তাপের একটা এনার্জি আমাদের খাবার থেকে বের করতেছে। সো আমি যদি তাপ বের করে নিই তার মানে কি আমাদের খাবারের টেম্পারেচার কমে যাবে। সো দ্যাটস ওয়াই আমাদের খাবারের টেম্পারেচার নর্মালি এই কারণে কমে যে ওখান থেকে আসলে তাপ বের করে নেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, আমি তাপ বের করছি, তারপরে কি করতেছি? তারপরে তাপটাকে আমরা হচ্ছে পরিবেশে ছেড়ে দেই, ঠিক আছে? পরিবেশে ছেড়ে দিই আমরা Q2 হিসেবে। সো আমরা খাবার থেকে Q1 বের করতেছি, তারপরে আমরা পরিবেশে ছাড়তেছি Q2 হিসেবে। বাট এখানে একটা জিনিস খেয়াল করো যে পুরো প্রসেসটার মধ্যে আসলে কি কোনো ওয়ার্ক ডান ইনভলভ হবে কি হবে না। তার কারণ হচ্ছে দেখো, তুমি একটা ঠান্ডা জায়গা থেকে একটা গরম জায়গার মধ্যে তাপে ট্রান্সফার করতেছো। এটা কিন্তু তাপ যেই পথে চলে তার কিন্তু একটা রিভার্স প্রসেস, যে তোমার তাপমাত্রা নর্মালি কি উচ্চ তাপমাত্রা অঞ্চল থেকে নিম্ন তাপমাত্রা অঞ্চলের দিকে তাপের প্রবাহ হয়, আমরা পড়ছিলাম। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কি হয়েছে, যে তোমার নিম্ন তাপমাত্রা অঞ্চল থেকে উচ্চ তাপমাত্রা অঞ্চলে তাপের প্রবাহ করতেছি। সো দ্যাটস ওয়াই এই কাজটা স্বতঃস্ফূর্ত ভাবে হয় না, এটার জন্য আমাকে বাইরে থেকে এক্সট্রা এনার্জি দিতে হয়। সো এইখানে কাইন্ড অফ এটাকে আমরা হিট পাম্প প্রসেস বলি আর কি। সো হিট পাম্পিং এর মাধ্যমে আসলে তাপটাকে বাইরের দিকে বের করা হয়, এবং যেখানে তোমার কি টেম্পারেচার কম্পারেটিভলি বেশি, রাইট? আচ্ছা, সো মানে হাউ উই ক্যান ডু দ্যাট, এটার জন্য আসলে বাইরে থেকে আমাকে এক্সটার্নাল এনার্জি প্রয়োগ করতে হয়। সেই এক্সটার্নাল যে এনার্জিটা আমাকে দেওয়া লাগতেছে, এক্সটার্নাল এনার্জিটা, সো এটাকে আমরা এই কালার দিয়ে দেখাই। এক্সটার্নাল যে বাইরে থেকে আমি একটা এনার্জি দিতেছি, এটাকে আমি বললাম হচ্ছে ডাব্লিউ। এটা হতে পারে তোমার ইলেকট্রিসিটি আর হাবিজাবি যাই হোক, আমরা নর্মালি ইলেকট্রিসিটি দিয়ে কাজটা করি। সো ইলেকট্রিসিটিকে বা ইলেকট্রিসিটি ব্যবহার করে করতেছি। বাট এমনিতে পুরো প্রসেসটার জন্য আসলে যে কম্প্রেসার থাকে, ফ্রিয়ন গ্যাস হইতেছে, এভাবে চলাফেরা করে, ওই পদ্ধতিতে আমি হচ্ছে খুব বেশি ডিটেলসে যাবো না আপাতত, কারণ মানে অ্যাকচুয়ালি তোমরা ওটা বই দেখে নিজে পড়তে পারো, অথবা আমি আসলে দ্যাটস নট মাই ফিল্ড অ্যাকচুয়ালি, রাইট? তো যেটা বলতেছিলাম, তো আসলে বাইরে থেকে একটা ডাব্লিউ কাজ ভিতরে ঢুকে বা তুমি কাজ দিতেছো, এবং সেই কাজটা করতেছে কি আসলে Q1 তাপ নিয়ে দুইজন মিলে বের হইতেছে। তার মানে আসলে কি, তুমি বাইরে থেকে ডাব্লিউ দিতেছো, খাবার থেকে Q1 বের হচ্ছে, এবং কি এটা দুই ধরনের এনার্জি, তাই না? এই দুটো এনার্জি পুরাটাই আসলে কি তোমার ফ্রিজের বাইরে বের হচ্ছে। তার মানে কি একটা জিনিস খেয়াল করো, ফ্রিজের পেছনের দিকে হাত দিলে যে আমাদের গরম গরম লাগে, দ্যাট মিনস ওইখানে যে শুধুমাত্র তোমার খাবার থেকে বের হওয়া হিট এনার্জি আছে তা না, তুমি যে পরিমাণে এনার্জি খরচ করে ওই হিটটাকে বের করছো, সেই হিট সহ ওইখানে আছে। সো দ্যাটস ওয়াই দ্য ইকুয়েশন is like যে Q2 is basically equals to W plus Q1, ঠিক আছে? আচ্ছা, এখন কার্যকৃত সহগ বা কোপের ব্যাপারটা চিন্তা করি। সো এটা মানে বেসিক্যালি দিস ইজ অ্যান এফিসিয়েন্সি, রাইট? সো এফিসিয়েন্সি তোমার কি হওয়ার কথা? এফিসিয়েন্সি হয় হচ্ছে এরকম যে তুমি মানে যা কাজ করছো, যা কাজ উদ্ধার করছো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? সো তুমি যে পরিমাণ কাজ উদ্ধার করতে পারছো, সো যা কাজ উদ্ধার করছো করছো, আচ্ছা করছো, আর হচ্ছে আহ যা এনার্জি দিছো, যা শক্তি খরচ করছো, এটা লিখি, যা শক্তি খরচ করছো, ঠিক আছে? এটাই তো আমাদের কি হওয়ার কথা, একটা কোপ হওয়ার কথা, বা হচ্ছে কি একটা এফিসিয়েন্সি নর্মাল ডেফিনিশন তো এরকমই। সেখানে তুমি দেখো তুমি কি কাজ উদ্ধার করছো, তোমার এই পুরো জিনিসটার মধ্যে তোমার পারপাসটা কি আসলে বলো তো? কোন জিনিসটাকে ম্যাক্সিমাইজ করা? তোমার উদ্দেশ্য হচ্ছে Q1 কে ম্যাক্সিমাইজ করা। তার কারণ হচ্ছে তোমার খাবার থেকে যত বেশি পরিমাণে তাপ বের হবে, তোমার ফ্রিজ তত ভালো কাজ করতেছে বলে তুমি ধরে নিতে পারো। সো দ্যাটস ওয়াই আমাদের এইখানে যেই কাজ আমরা উদ্ধার করছি বা যত যেই জিনিসটাকে আমরা ম্যাক্সিমাইজ করতে চাচ্ছি, দ্যাট ইজ Q1, ঠিক আছে? এটা। আর যা কাজ উদ্ধার সরি, যা শক্তি খরচ করছি, তাহলে কতটুকু শক্তি খরচ করছি এই পুরো কাজটা করার জন্য, প্রসেসের জন্য ডাব্লিউ পরিমাণে। সো এটা হবে ডাব্লিউ। আর যদি তুমি কিউ দিয়ে লিখতে চাও পুরো সূত্রটা, তাহলে কি হয়, তোমার Q1 ডিভাইডেড বাই, এইখান থেকে তুমি ডাব্লিউ এর ভ্যালুটা বের করো, দ্যাট ইজ Q2 মাইনাস Q1, ঠিক আছে? Q2 মাইনাস Q1। সো এটা হলো আমাদের ফ্রিজের জন্য ফর্মুলা, যে Q1 সেটা হবে হচ্ছে খাবার থেকে যে পরিমাণে এনার্জি বের করে ফেলা হয়েছে বা তাপ শক্তি বের করা হয়েছে সেটা। ডাব্লিউ হবে এখানে তোমার হচ্ছে তাপমাত্রার তাপের যে পরিবর্তনটা, এবং সেই তাপের পরিবর্তনটা বেসিক্যালি তোমার তুমি বাইরে থেকে কি পরিমাণে শক্তি দিচ্ছ সেটা। তো তোমাকে এটা ডিরেক্টলি এটা দেওয়া থাকতে পারে, অথবা Q2 দেওয়া থাকলে এভাবে বের করে নিবা, এটা হবে কার্যকৃত সহগের ভ্যালু।
এখন কার্যকৃত সহগ মানে ম্যাক্সিমাইজ করার উদ্দেশ্যটা কি আসলে দেখো তো, যে ধরো তোমার Q1 দ্যাট ইজ ধরো 100 জুল তাপ বের করতেছে একটা খাবার থেকে এবং শক্তি লাগতেছে 20 জুল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর একটা ফ্রিজ সে হচ্ছে 100 জুল শক্তি বের করতেছে, বাট তার জন্য 25 জুল শক্তি খরচ করতে হয়। তাহলে তুমি কোনটাকে এফিশিয়েন্ট বলবা বলো তো? অবশ্যই এটাকে, কারণ ওই সেম 100 জুল তাপ বের করতেছে মাত্র 20 জুল শক্তি খরচ করে। আর এই ফ্রিজটা তোমার 100 জুল শক্তি তাপই বের করতেছে, বাট তার জন্য তোমার এনার্জি বাইরে থেকে প্রোভাইড করতে হচ্ছে 25। সো এটা কিন্তু এফিসিয়েন্সি কম, এটা এফিসিয়েন্সি বেশি। সো দিস ইজ কার্যকৃত সহগ বা কোপ আর কি, রাইট? আচ্ছা, সো এটার আসলে ম্যাথের খুব বেশি দরকার হবে না আই গেস, বাট যদি ম্যাথের দরকার হয় তাহলে আমরা একটা ম্যাথ চিন্তা করতে পারি এরকম, যে ধরো কোন একটা রেফ্রিজারেটরে কার্যকৃত সহগ দেওয়া আছে, তোমার কোপের ভ্যালু দেওয়া আছে ধরো 5, ঠিক আছে, কোপের ভ্যালু 5 দেওয়া আছে। তারপরে বলা হলো যে এটি, আমি লিখতেছি না, তোমরা নিজেরা বোঝো না, এটি ঠান্ডা প্রকোষ্ঠ হতে প্রতি চক্রে 250 জুল তাপ অপসারণ করে। হ্যাঁ, ঠান্ডা প্রকোষ্ঠ থেকে মানে কি ফ্রিজের ভিতর থেকে, ঠান্ডা থেকে তোমার হচ্ছে কি করে 250 জুল তাপ অপসারণ করে, 250 জুল অপসারণ করতেছে, অপসারণ করে 250 জুল। তাহলে এটা কি Q1 নাকি Q2 বলো তো? ঠান্ডা প্রকোষ্ঠ থেকে যে পরিমাণে তাপ বের করতেছে তার মানে কি আসলে এটা Q1 হিসেবে আমরা চিন্তা করবো, ঠিক আছে, দ্যাট ইজ Q1 250 জুল, রাইট? কতটুকু তাপ বের করতেছে তোমার খাবার থেকে বা ঠান্ডা প্রকোষ্ঠ থেকে। আর প্রতি চক্রে রেফ্রিজারেটর চালানোর জন্য কি পরিমাণে কাজ সরবরাহ করতে হবে এটা জিজ্ঞেস করছে, আমরা বেসিক্যালি ডাব্লিউ জিজ্ঞেস করছে। আমরা তো ফর্মুলা জানি, তোমার 5 ইকুয়ালস টু কি হবে, Q1/W। তাহলে Q1 তো জানি আমরা, ডাব্লিউ কত হবে তাহলে 50, ডাব্লিউ হতেছে 50 জুল শক্তি লাগতেছে। আর একটা প্রশ্ন তাহলে লাস্টে জিজ্ঞেস করলো যে কি পরিমাণে তাপ প্রতি চক্রে রেফ্রিজারেটর পরিবেশে বর্জন করে। তাহলে পরিবেশে কি পরিমাণে তাপ ছেড়ে দেবে সেটা আমরা একটু আগে দেখছি, যে পরিবেশে যে তাপটা আসলে ছেড়ে দেয় সেটা হচ্ছে আসলে কম্বাইনলি কাজ করে, রাইট? সো কম্বাইনলি সে আসলে Q2টা বের করে কিসের মাধ্যমে, সেখান থেকে ঠান্ডা প্রকোষ্ঠ থেকে যে পরিমাণে সে তাপ বের করছে খাবার থেকে সেটাও সে মানে বের করে দেয়, সাথে সাথে যে পরিমাণে তুমি কাজ করছো আর কি সেই কাজটাকেও সে বের করে দেয়, তাই না? সো ডাব্লিউটা, সো দ্যাট মিনস এটা কত হবে 250 প্লাস 50, দ্যাট ইজ তোমার কত 300 জুলস, ঠিক আছে? সো এইরকম ভাবে তোমার প্রবলেমস আসে, এর থেকে মানে কঠিন প্রবলেম খুব বেশি দেখা যায় না আর কি, তাও আছে কিছু, সো ওগুলো নিজেরা ট্রাই করে নিবা। আর যদি এটা রিলেটেড কোনো প্রবলেম থাকে তাহলে হচ্ছে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, আর হচ্ছে জানাও যে এটার মাইক্রোফোনের ভ্যালু মানে মাইক্রোফোনের সাউন্ডটা কেমন পাচ্ছ তোমরা। সো টিল দেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। টাটা এভরিওয়ান।